প্রত্যেক দিনের মতো যেরকম কাজ থেকে সকালবেলা উঠে কুকুরদের বার করার পরে পাখিদের দানা পানি দেওয়ার পরে তারপরে এটাকে দানা পানি খাওয়াতে হয়। দানা পানি খাওয়ানোর জন্য নিজেই এখন পুরোপুরি দানা ফানা খেতে শিখে গেছে। জলটা ও খায়, একা একাই সব খায়। দানা ফানাগুলো একটু খাইয়ে দিতে হয়, কারণ ও খেতে খেতে লেট করে বলে। আর তোমরা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় কুকুরের জন্য ফোন করছো তারা কন্টিনিউ করতে থাকো, ফ্রি অপশনে আসছে কিছুদিনের মধ্যে 2-3টে খবর হয়েছে। আর যারা নতুন করবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো নতুন খবরের জন্য। নতুন খবর পাবে তোমরা, বড় 2-3টে খবর আসছে। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো মিনি ব্লগে। টাটা।